আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি বিসমিল্লাহ এগ্রো ফার্মে। এখানে বেশ কিছু ফেটিনিং গরু রয়েছে, ক্রস জাতের বেশিরভাগ, কিছু দেশি, কিছু আরসিসি রয়েছে। এখানে একটা সাদা ক্রস জাতের গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এখানে একটা ক্রস সার, ওইদিকে কিছু লাল কালারের গরু রয়েছে। এখন দুপুর টাইম, তারা সবাই রেস্ট করছে। যেটা আরসিসি, এই সাইডে আবার আরসিসি আছে। এখন আমরা ওনাদের দ্বিতীয় শেডে চলে আসছি। এখানে মাশাআল্লাহ খুব ভালো মানের ক্রস সার রয়েছে, মাশাআল্লাহ খুব ভালো হাইটের। যে হোয়াইট কালারটা দেখেন, মাশাআল্লাহ। একটি পরিচ্ছন্ন খামার। আমরা এখন দ্বিতীয় শেড থেকে বের হয়ে ওনাদের তৃতীয় এবং চতুর্থ শেডের দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে মূলত ওনাদের ছোট সাইজের যেই ক্রস বাছুরগুলো রয়েছে, ওই শেড। আরেকটা হচ্ছে সামনে মিডিয়াম রেঞ্জের। এই যে খুবই সুন্দর এবং বড় একটি খামার, সব ফেটিনিং। এখানে গরু মোটামুটি 100% অর্গানিকভাবে লালন পালন করা হয়। জমির কাঁচা ঘাস, খের, তারপর সুষম দানাদার খাদ্যের মাধ্যমে ওনারা প্রতিপালন করে থাকেন, মাশাআল্লাহ।